তো একটা জিনিস খেয়াল করে দেখুন, সেটা হচ্ছে আমার বাইকে কিন্তু পর্যাপ্ত মাত্রায় কাদা লাগা, আর এই কাদাটা চারপাশেই লাগা, কিন্তু তারপরেও বাইকের রঙের যে একটা চকচকা ভাব সেটা কিন্তু এই কাদার মধ্যে থেকেও বোঝা যাচ্ছে। আর একটা জিনিস, সেটা হচ্ছে ধরেন এই জায়গাটায় ধুলার আবরণ পড়া, আপনি জাস্ট হাত দিয়ে এভাবে একটু ক্লিন করে দেখেন, জায়গাটা কিন্তু নতুন রঙের মতো চকচকা হয়ে যাচ্ছে। সো 17 ন্যানো কোটিং মূলত এই কাজটাই করে থাকে, সেটা হচ্ছে আপনার বাইকের যে রং, সেই রংটাকে পুরো নতুনের মতো সবসময় চকচকা রাখে। আর এতদিন ইউজ করে আর কি বুঝলাম সেটা জানতে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।